আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দিলওয়ার হোসেন ফার্নিচার থেকে চলে আসলাম আপনাদের সামনে। চার খোড়ার একটি ডাইনিং, সিম্পল ডাইনিং। দেখতে পাচ্ছেন খোড়াগুলো, খরচ করা আছে। চার খোড়ার এই ডাইনিং এবং এই কোণা এবং ওই কোণা হালকা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি নিয়ে রাউন্ড করা আছে। তো এই ডাইনিংটি লম্বা হলো 6 ফিট 2 ইঞ্চি এবং প্রস্থ হলো 36 ইঞ্চি। সিম্পল এই ডাইনিংটি প্রাইস মূল্য হচ্ছে 4500 টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।